নমস্কার বন্ধুরা, আমি উষা ঘোষ, রেকি গ্র্যান্ডমাস্টার আর নিউমোলজিস্ট। আশা করছি আপনারা দারুণ আছেন। আজকে এসেছি, যেহেতু ওয়েদার আমাদের চেঞ্জ হচ্ছে, আজ ঠান্ডা আছে, কাল গরম আছে, সকালে শীত করছে, ভোরের দিকে শীত করছে, আবার দুপুরের দিকে প্রচণ্ড গরম হচ্ছে, আবার একদিন তো সারাদিন একটু শীত শীত ভাব থাকছে, রাত্রে ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়ার উপক্রম, আবার কখনো কখনো হচ্ছে যে প্রচণ্ডই গরম, সারাদিন গায়ে চাদরটা পর্যন্ত রাত্রে দেওয়া যাচ্ছে না, ফুল স্পিডে পাখা চালাতে হচ্ছে। তো এই যে সিচুয়েশন, এই যে ওয়েদার, এই ওয়েদারেতে প্রচুর লোক অসুস্থ হয়ে পড়ছেন। তো আজকে তার জন্য কফ অ্যান্ড কোল্ডের যে সুইচ ওয়ার্ড বা এঞ্জেল নাম্বার, সেইগুলো বলতে এসেছি। তো আপনারা যারা রেকিতে আছেন, যারা রেকি জানেন, তারা আপনারা আপনাদের লেভেলের অনুসারে হাতেতে সিম্বল ড্র করে নেবেন। করে নিয়ে আপনারা কোথায় কোথায় হিলিং করবেন, সব থেকে প্রথমে আপনার ফেস মানে আমাদের নাকেতে হিলিংটা দিতে হবে, যাতে আমাদের, কারণ আমাদের সর্দি যখন হয় নাক জাম হয়ে যায়, নাহলে নাক দিয়ে কাঁচা জল ঝরতে থাকে। তো যার জন্য নাকেতে হিলিং নিতে হবে। তারপর আমাদের মাথায় টেমপ্লেট আপনি এইভাবে হিলিং নেবেন, তারপর নেবেন কানেতে, তারপর নেবেন গলাতে, আর তারপর নেবেন ছাতিতে, চেস্টে, ফুসফুসেতে আমাদের হিলিং নিতে হবে। আর তার সঙ্গে যাদের মাইগ্রেন হচ্ছে বা মাথার যন্ত্রণা হচ্ছে, এইভাবে মাথার পিছনে পশ্চাৎ ভাগে নেবেন। আর আপনার ক্লায়েন্টদেরও এইভাবে হিলিং, আপনাদের পয়েন্টগুলো তো বলে দেবো, আপনার সুবিধা মতন তাদের দেবেন, কেমন? এইভাবে প্রত্যেকটা পয়েন্টে 5 থেকে 10 মিনিট করে হিলিং আপনাদেরকে নিতে হবে। তার সঙ্গে সঙ্গে আপনারা যদি রেকি না জানেন, যদি ধরুন আপনারা রেকি না জানেন, তাহলে কি করবেন? তাহলে আপাতত পক্ষে বলবো যে সুইচ ওয়ার্ড বা এঞ্জেল নাম্বার যেগুলো বলতে চলেছি, সেগুলো আপনারা ইউজ করবেন। আর একটু কাড়া বা যেগুলো হয়, যেগুলো ইমিউনিটি বুস্টার বলে, যেগুলো আজকাল কথা হয়েছে, ইমিউনিটি বুস্টার বলে যে লিকারগুলো খাওয়া হয়, যেগুলোকে আমরা আগেকার দিনে কাড়া বলতাম, একটুখানি মিছরি দিয়ে, একটু লবঙ্গ, গোলমরিচ, তুলসী পাতা, আদার টুকরো দিয়ে সেটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে, আর কি 1 গ্লাস জলকে আধ গ্লাস করে নিয়ে সেই জলটাকে সেবন করুন। দিনে 2 বার 3 বার করে খান, দেখবেন অনেকটা সমস্যা মুক্ত হবেন, কেমন? আর যদি আপনি রেকিতে থাকেন, তার সঙ্গে সঙ্গে এইভাবে নিজের চক্রাগুলোকে, এই যে পয়েন্টগুলো বললাম, সেগুলোকে হিলিং করুন। তাহলে অবশ্যই কাজ হবে, খুব তাড়াতাড়ি আপনারা কিওর হয়ে যাবেন, আপনাদের দেখবেন কষ্টটা কম হবে। আর যদি আপনারা রেকি না জানেন, তাহলে আপনাদেরকে এঞ্জেল নাম্বার বলে দিচ্ছি, সেই এঞ্জেল নাম্বারগুলো একটু নোট করে নিন। কোল্ড কফের জন্য 1 2 3 4 হাজ, 1 2 3 4 হাজ আপনারা লেফট বডি পার্টে লিখবেন, জলের বটলে লিখবেন, লিখে কন্টিনিউয়াস চ্যান্ট করে যাবেন 1 2 3 4 হাজ, 1 2 3 4 হাজ, 1 2 3 4 হাজ। এইভাবে কন্টিনিউয়াস চ্যান্টিং করুন, দেখবেন অনেকটা সর্দিটা কম হবে, আপনার গলা খুসখুসি হোক বা যাই হোক, এটা দেখবেন কম হবে। তারপর আরেকটা এঞ্জেল নাম্বার বলছি, সেই এঞ্জেল নাম্বারটাও ইনক্লুড করে করতে হবে। সেই এঞ্জেল নাম্বারটা হচ্ছে 514 হাজ, 514 হাজ, 514 হাজ। আমি স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। 514 হাজ, এইটা কিছুক্ষণ মিনিট 2-3 চ্যান্ট করলেন, ওইটা কিছুক্ষণ মিনিট 2-3 চ্যান্ট করলেন, এইভাবে চ্যান্টিং করবেন। তার সঙ্গে আরেকটা এঞ্জেল নাম্বার বলছি, 1784292, 1784292, 1784292। ঠিক আছে, এই নাম্বারটাও আপনারা কি কালি দিয়ে দেখবেন, যেটা যে 3টে নাম্বার বললাম, 3টে নাম্বারই ব্লু কালি দিয়ে আপনার লেফট বডি পার্টে লিখবেন। আপনি যদি ডান হাতি হন তাহলে বাম হাতে, আর যদি আপনি বাম হাতি হন তাহলে ডান হাতে আপনারা সাইডে আর কি লিখবেন। যে কোনো বডি পার্টে আপনি লিখে নেবেন, লিখে নিয়ে কন্টিনিউয়াস চ্যান্ট করবেন। আপনার জলের বটলে অবশ্যই লিখবেন, লিখে আপনারা চ্যান্টিং করুন, দেখবেন আপনাদের অনেকটা রিলিফ পাবেন। আর আমি আগে আমার হিলিং ভিডিওতে দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেই ভিডিওটাও নিতে পারেন। আর আমি চেষ্টা করব আপনাদের জন্য এবারে কিছু হিলিং দেওয়ার, কারণ বহুজন আছে যারা প্রচুর সমস্যার মধ্যে আছেন, রেকি শিখতেও পারছেন না বা প্র্যাকটিসও করতে পারছেন না। বৃদ্ধদের জন্য স্পেসিফিকলি এই ভিডিওগুলো আমি দেবার চেষ্টা করব, কারণ যারা ইয়াং আছে তারা করতে পারবে প্র্যাকটিস, বা বয়স হলে তাদের কষ্টটা বেশি হয়। আর শিশুদের জন্য, এদের দুজনকার জন্য আমি ভিডিও দিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে তারা তাদের এই কফ অ্যান্ড কোল্ড সমস্যা বা আদার্স যে সমস্যা নিয়ে সমস্ত ভিডিও করব বলছি হিলিংয়ে, সেগুলো আপনারা
দেখবেন আপনারা নিয়ে অবশ্যই কাজ পাবেন। আর কন্টিনিউয়াস ভিডিওগুলো নেবেন। এখানে আমি কোনো কথা বলবো না, শুধুমাত্র হিলিংয়েরই ভিডিও থাকবে। সেখানে হয়তো একটা লাইন লেখা পড়তে পারে যে কি জন্যে হিলিংটা চলছে, এবারে আপনারা আপনাদের মতন করে নিয়ে নেবেন। কেমন? আশা করছি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে আর আপনাদের জন্য বেনিফিশিয়াল। আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করেন। আর যারা রেকি শিখতে চান আমার সঙ্গে যোগাযোগ করুন, কারণ রেকি শিখলে আপনার শারীরিক সমস্ত রকম সমস্যা দূর হবে, তার সাথে সাথে আপনার কেরিয়ারগত সমস্যা দূর হবে, আর আপনার অর্থ সমস্যা দূর হবে, সম্পর্কজনিত সমস্যা দূর হবে, আর কি মাল্টিপারপাস কাজ করবে এই একটা রেকি। তো সকলে আমার সাথে ক্লাস বুকিং করেন, আমাদের অনলাইন ক্লাস অবশ্যই বুকিং চলছে। যারা করতে চাইছেন আমার সাথে যোগাযোগ অবশ্যই করুন। আশা করছি সকলে খুব ভালো থাকবেন আর সকলকে খুব ভালো রাখবেন। নমস্কার।